ছোট্ট নবজাতক থেকে দাদু দাদিমা সবাই হাই তুলে অভ্যস্ত। প্রাণীরাও এর ব্যতিক্রম নয়। কিন্তু কেন আমরা হাই তুলি? যখন আমরা অবসাদগ্রস্ত বা ক্লান্ত থাকি তখন আমাদের শরীরে যথেষ্ট অক্সিজেন পৌঁছায় না, কারণ আমাদের শ্বাস প্রশ্বাসের গতি তখন কম থাকে। এ সময় শরীরের একটি স্বাভাবিক প্রক্রিয়া হলো হাই তোলা। এর মাধ্যমে রক্তে প্রচুর অক্সিজেন সরবরাহ হয় এবং কার্বন ডাই অক্সাইড অপসারণ হয়। হাই তোলা অনেকটা অনৈচ্ছিক, যা আমাদের দেহের অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের মাত্রা নিয়ন্ত্রণ করে। গবেষণায় দেখা গেছে হাই তোলার ক্ষেত্রে আবহাওয়ার প্রভাব রয়েছে। পারস্পরিক ঠান্ডা আবহাওয়াতে বেশি হাই ওঠে। বিশেষজ্ঞদের মতে ঠান্ডা আবহাওয়ায় ৪৫% মানুষ হাই তোলে, অন্যদিকে গরমের সময় হাই তোলে মাত্র ২৪% মানুষ। হাই কিন্তু সংক্রামক। তুমি যদি কাউকে হাই তুলতে দেখো, একটু পর তুমি নিজেই হাই তুলবে।